আসসালামু আলাইকুম। আমরা সাইগুন কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি গুলশান একে 130 নম্বর রোডে। এটা হচ্ছে আমরা কচুর কাঠি যেটা বলি সেটা, আর হচ্ছে ভেজিটেবল নিছি, কিকম্বার শসা নিছি, পুদিনা পাতা নিছি, আর হচ্ছে এটা মুগ ডাল নিছি, হচ্ছে কর্নফ্লাওয়ার, হচ্ছে রাইস পাউডার, চিংড়ি মাছ, রসুন, লেবু, মরিচ, চিনি, আর এটা ফিশ সস। তো আমরা স্টার্ট করি। আমরা হচ্ছে রাইস পাউডার নিচ্ছি, আমরা হচ্ছে পাউডারগুলি এখন সবগুলি মিক্স করব। আমরা প্রত্যেকটা পাউডার হচ্ছে এক বল করে পাউডার নিয়েছি। এখন আমরা এই বড় বিগ স্পুনের করে মেপে পানি দিব। আমরা হচ্ছে 4 চামচ, বড় চামচের 4 চামচ পানি দিয়ে এটা মিক্স করতেছি। আমরা একটু হলুদও নিয়েছি, চাইলে আমরা হ্যাঁ গুড, মানে হচ্ছে আমরা একটু কালারের জন্য হালকা একটু হলুদ ইউজ করতে পারি। এটা হচ্ছে ম্যারিনেট করতে হবে ভালো মতো, এটা হচ্ছে রেখে দিতে হবে জাস্ট 10 মিনিট। আমরা হচ্ছে চিংড়ি মাছগুলি কেটে নিচ্ছি। আমরা হচ্ছে চিংড়ি মাছগুলি ভালো করে ছুলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা এটা হচ্ছে এই যে কচুর যে কাঠিটা এটা আমরা নিচ্ছি, আমরা ছুলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে আমরা এটা মানে ছোট করে হচ্ছে কেটে দিচ্ছি আর কি। আমরা কেটে নিয়েছি। আমরা হচ্ছে রসুন ছোট করে কুচি করে কেটে দিচ্ছি। আমরা হচ্ছে
আমরা 3টা রসুন নিয়েছি, আর হচ্ছে মরিচ, রেড চিলি মানে লাল মরিচ যেটা, তো সেটা আমরা কেটে নিচ্ছি। আমরা 2টো মরিচ কেটে নিয়েছি। রসুন আর মরিচ আমরা হচ্ছে একদম কুচু কুচু করে কেটে ফেলবো। আর আমরা কিন্তু হচ্ছে কাঠি নিয়েছি 6 পিস। আমরা হচ্ছে লেবু কেটে নিচ্ছি। এই যে আমরা হচ্ছে ফিশ সস নিচ্ছি। এখন আমরা চিনি নিচ্ছি পরিমাণ মতো আর কি। ফিশ সস আর হচ্ছে চিনি দুটো মিক্স করে নিচ্ছি। আমরা হচ্ছে চিনি ফিশ সসের ভিতর মিক্স করার সময় আমরা হচ্ছে কি লেবু চিপড়ে দিচ্ছি পরিমাণ মতো। আমরা এটা ভালো করে মিক্স করে নিয়েছি, লেবু, ফিশ সস আর হচ্ছে চিনি। তো আমরা কি করব, আমরা হচ্ছে যে মরিচ আর রসুন যে কুচিয়েছিলাম সেটা এটার সাথে মিক্সড করে দিব। হ্যাঁ, ভেজিটেবল আমরা হচ্ছে লেটুস নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি আর হচ্ছে শসা নিয়েছি। এটা হচ্ছে স্লাইড করে শসাটা কেটে নিতে হবে। শসার জন্য একদম পাতলা করে কাটা হয়। জাস্ট আমরা উপরের অংশ, শসার উপরের অংশ নিচ্ছি, যেটা সাদা অংশ। আমরা হচ্ছে শসার যে বীজ বা বিচি এটা আমরা নিচ্ছি না। ওদের পরিমাণ মতো নিচ্ছি।